আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু গল্পের সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। শুনলাম তার নাকি পছন্দের মানুষ হয়েছে, এইবার আর অভিনয় নয়, সেও নাকি ভালোবাসতে শিখেছে। খবরটা শুনে অদ্ভুতভাবে হাসলাম, কারণ একসময় আমিও বিশ্বাস করতাম তার চোখের মায়া, যত্ন আর মিথ্যা আশ্বাসগুলো। তবুও অভিযোগ নেই, কারণ মানুষ ভুল মানুষকে ভালোবেসেই একদিন নিজেকে চিনতে পারে। সে এখন অন্য কারো প্রিয় মানুষ, অন্য কারো রাত জাগার কারণ। হয়তো এবার সত্যিই ভালোবাসবে, যেভাবে আমাকে কখনো বাসেনি। আমি শুধু চাই সে যেন আর কাউকে ভাঙা স্বপ্ন উপহার না দেয়, কারণ ভেতর থেকে ভেঙে যাওয়া মানুষগুলো বাইরে থেকে একটু বেশিই হাসে। তোমাকে ভালোবেসে আমি ধ্বংস। এই জীবনে কত মানুষের কত কি রূপ দেখলাম, কখনো এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট তুমি আমাকে দিয়েছো, যতটা তোমাকে ভালোবেসে আমি পেয়েছি। এই জীবনে বহু ভুল আমি করেছি, কিন্তু তোমাকে চেয়ে সবচেয়ে বড় ভুল আমার হয়েছে। শুধু ভালোবাসায় নয়, তুমি বহু জায়গায় আমাকে ঠকিয়েছো। আমি বহু জায়গায় দুঃখ পেয়েছি, এই দুঃখ বয়ে বেড়াচ্ছি বহুদিন ধরে। এত দুঃখ থাকা সত্ত্বেও আমি ধ্বংস হয়েও মুখে হাসি রাখি। আমি কাউকে বুঝতে দেই না আমি দুঃখে আছি কিনা সুখে আছি। একটু সুখ চাই, তবে এ জীবনে সবসময় আমাকে দুঃখই দিয়েছে। এই জীবন আমাকে ধ্বংস উপহার দিয়েছে, তবে এখন আমি দুঃখকে উপভোগ করা শিখে গেছি। যতই সুখ চাই, ততই দুঃখ এসে আমাকে আপন করে নেয়। এই কথাগুলো তোমার কানে পৌঁছালে অবশ্যই শুনে নিও। যে মানুষটা তোমার একটুখানি কণ্ঠ শোনার আশায় ফোনের ওপাশে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, যে মানুষটা তোমার জন্য নিজের আত্মসম্মান বিলিয়ে দিয়েছে, অতীতে সে এমন ছিল না। আর নিশ্চিত থাকো, ভবিষ্যতেও সে আর এমন থাকবে না। যে মানুষটা আজ তোমার জন্য চোখ ভিজিয়ে রাখে, তার অতীত খুঁজে দেখো, বড় বড় দুঃখেও সে কাঁদেনি, ভাঙার শব্দ শুনেও সে শক্ত থেকেছে। আজ যে মানুষটা তোমার একটি কথার জন্য অপেক্ষা করে, অতীতের তার সঙ্গে কথা বলার জন্য অনেকেই অপেক্ষা করত। যে মানুষটা আজ তোমার অবহেলা সয়ে নীরবে ভালোবেসে যাচ্ছে, তার অতীতে কেউ সামান্য অপমান করলেও সে প্রতিবাদ করেছে। আজ সে চুপচাপ, আজ সে বোকা, আজ সে তোমার অবহেলার সবার হাসির পাত্র। এমনকি প্রকৃতিও যেন তার প্রেম নিয়ে ব্যঙ্গ করে যায়। কিন্তু ভুলে যেও না, সে এমনই থাকবে না চিরকাল। একদিন সেও বদলে যাবে, বদলাতে তাকে হবেই, দোষ নয়। আবেগী মানুষকে মানুষ করে তোলে, কিন্তু সেই আবেগ যেন এতটা না বাড়ে যে আবেগের সুযোগ নিয়ে কেউ তোমার আত্মসম্মানটা ভেঙে দিতে পারে। মানুষ যখন ভালোবাসার গভীর মোহজালে আটকে পড়ে, তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমিও হয়তো সেই কাল্পনিক মায়াজালে অন্ধ হয়ে এক কাল্পনিক জয়ের নেশায় মত্ত হয়েছিলাম। হৃদয়ের ভাঙন যখন শুরু হলো, তখন ক্ষোভ আর অভিমান বুক ফেটে যাচ্ছিল। আর ঠিক তখনই শয়তান তার কুমন্ত্রণা দিয়ে আমাকে মনে এক মিথ্যা সাহসের সঞ্চার করেছিল। সে মেকি সাহসে ভর করেই আমি নেমেছিলাম এক অসম যুদ্ধে, যে যুদ্ধ ছিল কেবলই নিজেকে তিলে তিলে শেষ করা। আমি রণক্ষেত্রে দাঁড়িয়েছিলাম বুক টান টান করে, কিন্তু আমার হাতে কোনো অস্ত্র ছিল না, কারণ আমি একজন প্রকৃত প্রেমিক। তো প্রিয়তমার বিরুদ্ধে কোনো অস্ত্র ধরতে জানে না। হ্যাঁ, আমি অস্ত্র ধরিনি। আমার অস্ত্র ছিল কেবল একরাশ বিশ্বাস, এক বুক ভালোবাসা আর নিখাদ আবেগ। কিন্তু আজকের এই নিষ্ঠুর পৃথিবীতে শুধু আবেগ দিয়ে আর যুদ্ধ জয় করা সম্ভব নয়। তাই নিদারুণ যন্ত্রণার সাথে আমাকে মেনে নিতে হলো যে
আমি এক অস্ত্রবিহীন প্রেমিক যে ময়দানে নামার আগেই পরাজিত হয়ে পড়েছিল। সবচেয়ে বড় নির্মমতা এই যে চোখের সামনে আমার তিল করে গড়ে তোলা স্বপ্নের রাজ্য আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমার সাজানো বাগান আজ ছাইস্তম্ভ। কিন্তু অবাক বিস্ময় দেখলাম এই ধ্বংসলীলায় তোমার বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি, তোমার চোখের জল শুকায়নি, তোমার সাজানো দিনগুলোতে কোনো আঁচড় পড়েনি। পড়বেই বা কেন? আমি যাকে পৃথিবী ভেবে আগলে রাখতে চেয়েছিলাম সে আসলে আমার জগতের অংশই ছিল না। সবশেষে এক চরম ধ্রুব সত্যের মুখোমুখি দাঁড়িয়ে আজ আমার এই হাহাকার। আমি কার সাথে লড়েছিলাম, জয়ী হয়েই বা আমি কার সাথে যেতাম? যে যুদ্ধের ময়দানে আমার প্রতিপক্ষ দলের অধিনায়ক আর কেউ নয়, স্বয়ং তুমি, যার বিরুদ্ধেই আমার লড়াই, যাকে জয় করা তো অসম্ভব। যে তুমি আমার পরাজয়ের এক চক এঁকেছো, তার বিরুদ্ধে লড়ে আমি কিভাবে বিজয়ের বেশে দাঁড়াতাম? আজ আমি এই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে নিজের পরাজয় বরণ করে নিলাম। এই হারের মাঝে কোনো লজ্জা নেই, আছে এক বুক যন্ত্রণা। প্রেমের এই রণক্ষেত্রে তুমি বিজয়ী নেত্রী, আর আমি চিরকালের মতো এক পরাজিত সৈনিক, নিঃস্ব দুলিশ্বাত হওয়া একজন পরাজিত সৈনিক। হ্যাঁ, রাজত্ব তোমারই থাক। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম আরও অডিও স্টোরি শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।